নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে তেল কই। তার জন্য আমি ৬ পিস কই মাছ এনেছি। এগুলো আমি নুন, হলুদ দিয়ে মাখিয়ে খুব ভালো মতো ভেজে নেব। আর আমি এখানে মশলায় ব্যবহার করব টমেটো, আদা আর লঙ্কা। আমি আদা আর লঙ্কাটা একসাথে বেটে নিয়েছি, টমেটোটা আলাদা বেটেছি। আর গুঁড়ো মশলা ব্যবহার করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। ওটাকে আমি একটা জল দিয়ে ব্যাটার তো মানে মিশিয়ে নিয়েছি। আর ফোড়নে দেবো হচ্ছে কালো জিরে। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যে গরম হয়ে যাবে, দেখছেনই ভালো মতো গরম হয়েছে, ধুয়ে বেরোচ্ছে। যে গরম হয়ে যাবে তেলটা, আমি একটা একটা করে কই মাছ তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো মতো ভেজে নেবো। ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে আমি তেলের মধ্যে ওই যে বাকি তেলটা আছে আমাদের কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি যে জিরে আর লঙ্কাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। সেটা দিয়ে দিচ্ছি আমি মশলাগুলো সব একে একে দেবো। সেটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। সেটা যখন ভালোভাবে কষে যাবে আমি এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দেওয়ার পর আমি এটাকেও খুব ভালো মতো কষিয়ে নেব। এটা একটু সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এটা এখন ভালো মতো কষে যাবে। আমি ঢাকনাটা তুলে আরেকবার দেখে নেব, যে দেখে নিচ্ছি যে ভালো মতো তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা যখন কষে গেছে, ভালো মতো তেল বেরিয়ে যাবে, আমি যে গুঁড়ো মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকেও ঢাকা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। এবার যখন তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। এটা আমি আরেকটু হাতা দিয়ে নাড়িয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। আমি গরম জল ইউজ করেছি এতে। আমার যেটুকু গ্রেভির প্রয়োজন আমি সেটুকু গরম জল এতে ইউজ করেছি। দিয়ে গরম জল দেওয়ার পর যখন একটু ভালো মতো ফুটে যাবে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছটা আমি ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আমি গরম গরম সার্ভ করব ভাতের সাথে। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে আজকের মতো টাটা। নেক্সট দিন দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।